स्नेहर छात्र छात्री बृंद ऑनलाइन क्लासरूम जीवननगर डिग्री कॉलेज पक्ष तुम्हारे स्वागत आशा करी तुम्हारा जे जेखने आसो प्रत्येके कुशले आसो आमियो आल्लार मेहरबानीते भालो आछि। आज के तुम्हारे जे विषय पढ़ाबो सेटा हलो स्पर्शकोण कैशिकता एवं कैशिक नले तरलेर आरोहणेर जन्य पृष्ठटान निर्णयेर तत्व प्रतिपादन। एखन आमरा स्पर्शकोण कि सेटा आमरा प्रथमे जानबो। स्पर्शकोण आलोचना करार पूर्वे आमादेर संशक्ति बल एवं आसंजन बल सम्पर्के किछु जाना दरकार। संशक्ति बलटा कि एक ही पदार्थेर विभिन्न अणुर मध्ये पारस्परिक जे आकर्षण बल ताके बला हय संशक्ति बल। एवं विभिन्न पदार्थेर दुई बा ततोधिक अणुर मध्ये जे पारस्परिक आकर्षण बल ताके बला हय आसंजन बल। जाहोक संशक्ति बल एवं आसंजन बल कि सेटा आमरा बुझलाम। एखन आमरा देखबो स्पर्शकोण। स्पर्शकोण कि कोनो कठिन पदार्थके तरलेर मध्ये डुबाले देखा जाय कठिन पदार्थेर गा बेये तरल सामान्य उपरे उठे अथवा सामान्य नीचे नामे। एटा निर्भर करे उपरे उठा बा नीचे नामा तरलेर प्रकृतिर उपर। तरलेर प्रकृति कि जेमन आमी जदि एटा कठिन पदार्थके पानिर मध्ये डुबाई ताहले देखबो जे कठिन पदार्थ एवं पानीर स्पर्शबिंदु किछुटा समतल अपेक्षा किछु उपरे उठेछे। आबार जदि ओई कठिन पदार्थ आमी पारदर मध्ये डुबाई तखन देखबो जे तरल पदार्थ कठिनेर साथे किछु नीचे नेमे गेछे। एई जे स्पर्श बिंदु कठिन पदार्थेर किछु उपरे अथवा कठिन पदार्थेर सामान्य नीचे देखा जाए तखन स्पर्श बिंदु थेके अंकित स्पर्श कठिनेर साथे तरलेर भितर जे कोण तैरि करे सेई कोणटाई मूलत स्पर्शकोण। ताहले स्पर्शकोण जदि आमरा संज्ञाकारे बोली ताहले बलबो जे कठिन ओ तरलेर स्पर्श बिंदु थेके तरलेर वक्रतले अंकित स्पर्शक कठिनेर साथे तरलेर मध्ये जे कोण तैरि करे बा उत्पन्न करे सेई कोणई हच्छे ओई कठिन ओ तरलेर स्पर्शकोण। क्लियर? आच्छा, स्पर्शकोण गेल। एखन कैशिकता। कैशिकता कि? कैशिकता हलो कैशिक नलेर मध्ये दिए तरलेर उठा बा नामाके कैशिकता बोले। एंड कैशिक नलटा कि? कैशिक नल हलो केशेर मतो सूक्ष्म सुषम छिद्रविष्ट नलके कैशिक नल बोले। एके इंग्लिशे बोले क्यापिलारी ट्यूब। क्यापिलास शब्दर अर्थ क्यापिलास लैटिन शब्द एर अर्थ हच्छे केश। तो केश थेके कैशिकता आसे। ताहले केशेर मतो सरु छिद्रविष्ट जे नल सेटा हच्छे कैशिक नल। ताहले कैशिक नलके तरले डुबाले तरलेर मध्य दिए कैशिक नलेर भितर दिए तरलेर उठा बा नामाके तरलेर कैशिकता बोले।
এখন আমরা চলে যাব কৈশিক নলে তরলের আরোহণের জন্য পৃষ্ঠটান নির্ণয়ের তত্ত্ব প্রতিপাদন। তাহলে কৈশিকতা কি আমরা জানলাম, স্পর্শকোণ কি জানলাম। এই স্পর্শকোণ মূলত তরলের প্রকৃতির উপর নির্ভর করে। তরল যদি কঠিনকে ভেজায় তাহলে স্পর্শকোণ সূক্ষ্ম হয়, তরল যদি কঠিনকে না ভেজায় তাহলে স্পর্শকোণ স্থূল হয়। যাক, এখন আমরা কৈশিক নলে তরলের আরোহণের জন্য পৃষ্ঠটান নির্ণয়ের তত্ত্ব প্রতিপাদন এই বিষয়ে আমরা এখন আলোচনা করব। এখন আর ব্যাসার্ধের একটি নল একটা তরলের মধ্যে খাড়াভাবে ডুবালে নলের ভিতর তরলের কিছু অংশ উপরে উঠে আসে। এটা মূলত পৃষ্ঠটানের কারণেই উঠে আসে। এখন তরলের উপরিতল, নলের ভিতরে তরলের উপরতল অবতল আকার ধারণ করে, ফলে তরলের স্পর্শ রেখার প্রত্যেকটা বিন্দুতে বিন্দুর সাথে উলম্বতল, উলম্ব রেখা নলের স্পর্শ রেখার প্রত্যেকটা বিন্দুতে সারফেস টেনশন টি নলের উলম্ব রেখার সাথে থিটা কোণে নলের অর্থাৎ তরলের ভিতর নলের অভ্যন্তরে ক্রিয়া করে। এই টেনশন বলের প্রতিক্রিয়া বলস্বরূপ বাইরের দিকে একটা টান বল ক্রিয়া করে। এখন এই প্রতিক্রিয়াজনিত টেনশন বল টি দুটো উপাংশে বিভাজিত হয়, একটা টি সাইন থিটা অনুভূমিক বরাবর বহিমুখী আর একটা টি কস থিটা ঊর্ধ্বমুখী বরাবর ক্রিয়া করে। এখন এই টি সাইন থিটা স্পর্শরেখার বরাবর তার বিপরীত বিন্দুগুলো দ্বারা পরস্পর নাকচ হয়ে যায়। এখানে কার্যকরী থাকে শুধু ঊর্ধ্বমুখী উপাংশ টি কস থিটা। এখন দেখা যাচ্ছে যে ঊর্ধ্বমুখী বরাবর তরলের স্পর্শ রেখার উপর মোট যে কার্যকরী বল সেটা যদি এফ হয় তাহলে আমরা এখানে লিখতে পারি মোট ঊর্ধ্বমুখী কার্যকর বল এফ সমান সমান টুয়াইস পাই আর ইনটু টি কস থিটা। এটা তরলের এই স্তম্ভের এই পানির আয়তনকে এই বল উপরের দিকে ধরে রাখে। এখন আমরা যে এই স্তম্ভের তরলের আয়তন যদি আমরা নির্ণয় করি তাহলে দেখি এই স্তম্ভের একটা সিলিন্ডার আমরা এখানে কল্পনা করতে পারি। তাহলে এই স্তম্ভের তরলের আয়তন হবে কত? এই স্তম্ভের তরলকে যদি একটা সিলিন্ডার বিবেচনা করি তাহলে আমরা তার আয়তন পাব ভি সমান সমান পাই আর স্কোয়ার এইচ। আর এখানে যে বক্র অবতল বক্রতলের কারণে এই দুই কোণায় যে পানি উঠছে এই পানির আয়তন যদি আমরা একটু বড় করার একটা চিত্র আঁকি এবিসিডি অর্থাৎ
আর ব্যাসার্ধ বিশিষ্ট এবং আর উচ্চতা বিশিষ্ট একটা সিলিন্ডার আমরা কল্পনা করলাম। এই সিলিন্ডারের যে আয়তন সেটা কি হবে, প্লাস অফ পাই আর স্কোয়ার ইনটু আর মাইনাস, এখানে যে অবতল তল সেই অবতল তলের আয়তন যদি বাদ দিই, এটা হচ্ছে হাফ গোলক, তাহলে হাফ ইনটু ফোর বাই থ্রি পাই আর কিউব। এই দুই কোনায় যে পানি উঠছে সেই পানির আয়তন হচ্ছে এটা। এখন পাই আর স্কোয়ার এইস প্লাস পাই আর কিউব মাইনাস টু বাই থ্রি পাই আর কিউব, অর্থাৎ পাই আর স্কোয়ার এইস প্লাস ওয়ান থার্ড পাই ওয়ান থার্ড পাই আর কিউব। এই আয়তনটা হচ্ছে এই স্তম্ভের তরলের আয়তন। আচ্ছা, এখন এই স্তম্ভের তরলের আয়তন পেলাম, তাহলে এই স্তম্ভ তরলের ওজন কত হবে? ওজন যদি এফ ড্যাশ ধরি, তাহলে এফ ড্যাশ সমান সমান আয়তন ইনটু তরলের ঘনত্ব ইনটু জি। এখন আমরা করব কি, এফ ড্যাশ সমান সমান পাই আর স্কোয়ার এইস প্লাস ওয়ান বাই থ্রি পাই আর কিউব ইনটু রো ইনটু জি। এখন আমরা সাম্য অবস্থায় যখন এই তরল স্তম্ভকে এই স্তম্ভের তরলকে ধরে রাখবে সাম্য অবস্থায়, এফ সমান সমান হবে এফ ড্যাশ, অর্থাৎ এফ হচ্ছে টুয়াইস পাই আর ইনটু টি কস থিটা সমান সমান পাই আর স্কোয়ার এইস প্লাস ওয়ান থার্ড পাই আর কিউব এই ইনটু রো ইনটু জি। এখন টু টি কস থিটা সমান সমান আমরা পাই আর বাদলি আর এইস প্লাস ওয়ান থার্ড আর স্কোয়ার, পাই আর ধরে ওয়ান থার্ড আর স্কোয়ার ইনটু রো জি। এখন টু টি কস থিটা সমান সমান আর রো জি এইস প্লাস আর বাই থ্রি, দ্যাট ইজ টি সমান সমান আর রো জি এইস প্লাস আর বাই থ্রি ইনটু বাই টু কস থিটা। এটা হচ্ছে সারফেস টেনশন নির্ণয়ের রাশিমালা। এখন যদি আর ইজ ভেরি ভেরি স্মল দেন এইস হয়, তাহলে আমরা এটা লিখতে পারি সমীকরণ এককে আমরা লিখতে পারি টি সমান সমান আর রো জি এইস ডিভাইডেড বাই টু কস থিটা। এখন যদি থিটা ক্ষুদ্র হয়, থিটা যদি শূন্য হয়, থিটা যদি শূন্য ডিগ্রি হয়, তাহলে টিকে লিখতে পারি এইস আর রো জি বাই টু। এই হেল এই গেল কৈশিক নলের তরলের আরোহণের জন্য পৃষ্ঠটান নির্ণয়ের তত্ত্ব প্রতিপাদন। মূল সূত্র হচ্ছে এটা টি সমান আর রো জি এইস প্লাস আর বাই থ্রি টু কস থিটা। এখন থিটা এই আর যদি এইস তুলনায় খুব ক্ষুদ্র হয়, তাহলে আমরা লিখতে পারি এইটা দুই নম্বর সমীকরণ। এখন যদি থিটা জিরো হয়, তাহলে এটা লিখতে পারি। এখন এখানে তরলের তাপমাত্রা যদি স্থির থাকে, সেই ক্ষেত্রে সারফেস টেনশান ঘনত্ব এবং জি স্থির, সেখানে আমরা লিখতে পারি এইস আর
ইকুয়ালস ধ্রুবক ইজ প্রপোর্শনাল টু ওয়ান বাই আর, এটাকে বলা হয় জেরিনের সূত্র, অর্থাৎ তরলের স্তম্ভের উচ্চতা কৈশিক নলের ভিতরে তরলের উচ্চতা নির্ভর করে, উচ্চতা বা গভীরতা নির্ভর করবে তার ব্যাসার্ধের উপর এবং তরলের প্রকৃতির উপর। আচ্ছা, দিস ইজ মাস ফর টুডে। আগামী ক্লাসে তোমাদের এই অধ্যায়ের কিছু প্রবলেম আমি করাবো, তোমরা সেগুলো একটু ভালো করে দেখবে।